হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন 2.1 ইউটিউব চ্যানেল আর আপনাদের সাথে আমি রয়েছি নাসির। তো আমি বিগত কয়েকটা এপিসোড তৈরি করেছিলাম যে ফানি ভিডিও কিভাবে এডিট করবেন এই বিষয়ের উপরে। সেসব এপিসোড আপনাদের কাছে খুবই গুরুত্ব পেয়েছি এবং খুবই রেসপন্স পেয়েছি। আর ইভেন আমি যে প্রশ্নটা সবচেয়ে বেশি পেয়েছি তা হলো ফানি সাউন্ডটা কোথায় পাবো, কোথা থেকে এই ফানি সাউন্ডটা নিব, কোথা থেকে ডাউনলোড করব। এই বিষয়ের পরে আজকের ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকের এই ভিডিওতে আমার স্পেশাল কিছু সাউন্ড আপনাদেরকে শেয়ার করব। আমি 50টা ফানি ভিডিও সাউন্ড রেখেছি আপনাদের জন্য। আমি গুরুত্বপূর্ণ যেসব সাউন্ডগুলো প্রয়োজন ফানি ভিডিও মেক করার জন্য, এডিট করার জন্য, সেসব সাউন্ড আজকে আপনাদের সাথে শেয়ার করব। এইসব সাউন্ড কিন্তু আপনাদের সাথে কেউ শেয়ার করবে না, আর এর বিনিময়ে কিন্তু আমি কিছু টাকা পয়সা নিয়ে থাকি, বাট আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিব না, আপনাদেরকে আমি ফ্রিতে দেবো। একটা পুরো অডিও সেকশন করে রেখেছি, সেইখানে 50টা সাউন্ড আছে। ছোট ছোট ক্লিপ দিলে আপনারা সেইভাবে গোছাতে পারবেন না এবং সেইভাবে এডিট করতে পারবেন না। তাই আমি আপনাদের কথা ভেবে আমি ফুল একটা অডিও করে রেখেছি। এই অডিওটা আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা ডাউনলোড করে আপনার ভিডিওতে কাটছাট করে লাগাতে পারবেন। ওকে, সো আশা করব এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আপনাদেরকে আমি ফ্রিতে সাউন্ডটা দিচ্ছি এই কারণে আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইবও করবেন। ওকে, তো অবশ্যই কিন্তু এই কাজটি করতে ভুলবেন না। তো ফানি সাউন্ডটা নেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আমার ডিসক্রিপশনে চেক করে একটা গুগল ড্রাইভ নামে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন প্রথমে। তো ক্লিক করার পরে কি হবে আমরা একটু স্ক্রিনে গিয়ে দেখে নিলে ভালো হবে। ওকে, তো চলুন। তো ভিউয়ার্স, আপনারা যারা ডিসক্রিপশনটা চেক করবেন ঠিক এই ধরনের একটা লিঙ্ক দেখতে পারবেন। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে এই লিঙ্কটার পরে ক্লিক করতে হবে। তো এই লিঙ্কটার পরে ক্লিক করলে আপনি ফ্রিতে কপিরাইট মুক্ত সাউন্ডগুলো ডাউনলোড করতে পারবেন, আমার নিজস্ব সাউন্ড। আমি 99% গ্যারান্টি দিয়ে বলতে পারি এই সাউন্ডে কোনো কপিরাইট আসবে না। বাই দ্য ওয়ে, আপনারা কি ভিডিওতে লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন, শেয়ার করেছেন? যদি না করে থাকেন, কপিরাইট যদি আসে আমি কিছু করতে পারবো না। তো লিঙ্কটাতে ক্লিক করুন। তো লিঙ্কটাতে ক্লিক করার পর আপনার একটা জিমেল চুজ করতে হবে। দেন চুজ করার পর এখান থেকে আপনি ওকেতে ক্লিক করবেন। তারপর পেজটা একটু লোডিং হবে, আপনারা একটু ওয়েট করবেন। তো পেজটা লোডিং হওয়ার পরে এইবার আপনি যে কাজটা করবেন, উপরের দিকে একটা আইকন দেখতে পারবেন সিম্পলি। তো এই আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্লাইস করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন ডাউনলোড নামের একটা অপশন আছে, জাস্ট এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই সাউন্ডটা আপনার মেমরিতে অথবা ফোন মেমরিতে ডাউনলোড হয়ে যাবে খুব সহজে। তো গাইস, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর আপনাদেরকে আমি বলছি এর বিনিময়ে কিন্তু আমি কিছু টাকা পয়সা নিয়ে থাকি, বাট আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিব না। আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করব, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফানি ভিডিও বিষয়ে যদি আরও টিউটোরিয়াল পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কী বিষয়ে ভিডিও দেখতে চান। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।